বর্তমান বাজারে নোভা 3i থেকে শুরু করে আপনার স্যামসাং এম সিরিজের এবং এ সিরিজের, যেগুলো আপনার আপনার বলতেছে যে প্লাস্টিক বডি ছাড়া যে ব্যাক প্যানেলগুলো বলতেছে। তো আমি একটা জিনিস আমার এক্সপেরিমেন্ট আজকে দেখলাম যে প্লাস্টিক বডি, প্লাস্টিক ব্যাক প্যানেল আর আপনার গ্লাস ব্যাক প্যানেল, সেই অনুপাতে আমি মনে করি প্লাস্টিক ব্যাক প্যানেলটাই বেটার। কেন? কারণ এখানে দাগ পড়লে এক সমস্যা, আর পড়ে যাওয়ার সাথে সাথে যে ভাঙার প্রবণতাটা কিন্তু ইদানিং বেশি দেখতেছি। তো যাই হোক ভিউয়ার্স, এখানে আমি দেখাবো যে ব্যাক প্যানেলটা ভেঙে গেলে কত সহজে খুলে কিভাবে চেঞ্জ করা যায়, এই প্রসেসটা আমি আপনাদের কাছে দেখাবো। আর এখানে সবচেয়ে বড় কথা হলো যে এই ব্যাক প্যানেলগুলো খোলার মধ্যে কিছু প্রসেস আছে, যদি আপনি নিজেরটা নিজে করেন আমার মনে হয় কঠিন কিছুই না, খুবই সহজ। সাইড প্যানেল থেকে ভ্যাকুয়াম দিয়ে একটু হালকা চাপ দিয়ে উপর দিকে তুলে নিয়ে, এটা একটা আঠার পর থাকে, আর এটা ব্লেড দিয়ে আঠাটা খুব সহজে কাটা যায়। আর বাইচান্স যদি আপনি নিজে না পারেন তাহলে আমার মনে হয় আপনি মেকানিক্সের কোনো সাহায্য নিতে পারেন। তো ভিউয়ার্স, আমি ভিডিওটা একটু আগায় দিচ্ছি। ওকে ভিউয়ার্স, এখন ফোন খোলা প্রায় শেষের দিকে। তো এখানে প্রথম যে পয়েন্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার ফিঙ্গারের রেমনটা খুব সাবধানে খুলতে হবে না। আর নোভা 3i একটি পদ্ধতিতে ফিঙ্গার লাগানো থাকে, সেটা আমি আগের ভিডিওতে দেখিয়েছি। তো যাই হোক ভিউয়ার্স, এই ব্যাক প্যানেলটা আমরা কি করব, অরিজিনাল ব্যাক প্যানেলটা লাগানো কিন্তু একটু রেয়ার, কারণ অরিজিনাল ব্যাক প্যানেল যেটা লাগানো আছে এটার থেকেই কিন্তু আপনার ক্যামেরার লেন্স এবং ফিঙ্গারটা খুলতে হবে, খুলে কিন্তু ওইটাতে ফিট করতে হবে। এই প্রসেস কিন্তু অনেকেই জানে না, বলে যে পুরাটাই চেঞ্জ করতে হবে, এই কথা বলে। তো আপনি যদি পুরাটা চেঞ্জ করতে চান আপনার খরচটা কিন্তু বেশি পড়বে, আর যদি আমার এই প্রসেসে চেঞ্জ করেন তাহলে আপনার খরচটা কম পড়বে। তো আপনি একটু এই ভিডিওটি লক্ষ্য করুন যে আমি কিভাবে এই ক্যামেরার ইয়াগুলো চেঞ্জ করি, আশা করি বুঝতে পারবেন। তো চলুন কাজ শুরু করি। তো ভিউয়ার্স, এখানে আমাদের ব্যাক প্যানেলের থেকে আমি বলেছি ক্যামেরা লেন্স এবং ফিঙ্গারটা খুলতে হবে। এই দুটা কাজ কিন্তু একটু কঠিন, কারণ মনে হয় যে একদম অ্যাটাচড হয়ে আছে। তো আমি খুব সহজে কাজটা সারতে চাচ্ছি, বেশি বেগ নেব না, আশা করি আমাদের পাশে থাকবেন। ওকে, তো ভিউয়ার্স, এখানে ফিঙ্গারটা তুলবো আমি ব্লেড দিয়ে, আমি হালকা নখ দিয়ে আমি একটু উপরের দিকে একটু টান দিয়ে তুলে নিচ্ছি, আর ব্লেডটা নিচের দিকে খুব সজোরে ঢুকে দেওয়া সম্ভব হচ্ছে, এবং এখানে ব্লেড দিয়ে আমি আঠাটা কেটে ফেলবো খুব সাবধানে। ওকে ভিউয়ার্স, কাজটা সম্পূর্ণ হয়েছে সঠিকভাবে এবং সাইডটা বের হয়ে গেছে আর কি। সো এখন আমি আঠাটা পুরো কেটে ফেললেই ফিঙ্গারটা আশা করি বের হয়ে আসবে। এটা কিন্তু অরিজিনাল থেকে খুলতেছি, অরিজিনাল ব্যাকপার্ট থেকে খুলতেছি, লাগাবো হচ্ছে আমরা পরে কেনা যেটা। এই ব্যাকপার্টের দাম খুবই কম, খুবই কম এই ব্যাকপার্টের দাম। যারা রিভিউ দেয় পলিকার্বনেট হ্যান ত্যান এটা সেটা বলে, তা আমি তো দেখি এগুলোর দাম খুবই কম, মাত্র কয়েকশো টাকা দিয়ে এগুলো কিনতে পাওয়া যায়, অথচ এগুলো নিয়ে কত আলোচনা। যাই হোক, ব্যবসা হচ্ছে কোম্পানিদের, আমাদের এগুলো বলে লাভ নাই। ওকে ভিউয়ার্স, আমরা ফিঙ্গারটা তুলে ফেলতেছি।
এবার ক্যামেরা লেন্সের পালা। ক্যামেরা লেন্সটা এখানে খোলা একটু ঝামেলা। তো এই সাইডে যে পন্সের প্রোটেক্ট দেখতে পাচ্ছেন, এটি কিছু না, এটা হচ্ছে উপর থেকেই খুলতে হবে। এটি খোলার জন্য মূলত ব্লেডই ব্যবহার করতে হবে। এখানে একটু হিট প্রয়োজন হতে পারে, যদি হিট দিতে চান আপনারা মোমের উপরেও ধরতে পারেন, মোমবাতি জ্বালে হালকা একটু হিট দিয়ে নিতে পারেন, কিন্তু মোমের কাছে না, মানে আমি আগুনে দিতে বলতেছি না, মোমের উপরে ধরলে হালকা একটা আঁচ পায়, সেটাতে খুব সহজ হয়ে যায়। এটা আমারই কিছু কঠিন কিছু না। যাই হোক, আমার এখানে আঠা দিয়ে আমি এই বিষয় ইয়েগুলো ফাইন করে বসায় দিব উপরে। এটা হচ্ছে সহজ প্রসেসে কাজ করা, স্টাইলে কাজ করা না। খুব সহজে আমি জিনিসটা দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। এটি নোভা 3i বলেন, বর্তমান যে নতুন Xiaomi Note 7 Proতেও সেম একই প্রসেসে ইয়াগুলো বসানো হয়েছে, এই লেন্সগুলো বসানো হয়েছে। এই জন্য এইটা পারলে ওগুলো সবই আপনারা পারবেন। এখন শুধু আঠা দিয়ে সুন্দর করে বসায় দিচ্ছি ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ভিডিওতে। ক্যামেরা লেন্স লাগানোর সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে একটা জায়গায়, যে আঠা যেন লেন্সের উপর না পড়ে। লেন্সের উপর পড়লে কিন্তু ডিস্টার্ব হবে, ক্যামেরা ঘোলা হয়ে যাবে, নানান সমস্যায় পড়বেন। অরিজিনাল ফোন কেনার পরে যে আঠাটা লাগানো থাকে আর কি, সেই আঠাটা সহজেও তোলা যায়, আবার ঘষাঘষি করেও তোলা যায়। তো আমি ঘষাঘষি করে তুলবো না, আমি হচ্ছে এখানে খুব সহজ আপনার ইয়ার মাধ্যমে তুলে ফেলতেছি আঠাগুলো, নখ দিয়ে যতটুকু সম্ভব, আর আপনার একটা স্ক্রুর মাথা দিয়ে ওইটা পেঁচায় পেঁচায় খুব সহজে তোলা যায়। ভিডিওতে দেখতে পাচ্ছেন যেভাবে, ঠিক এইভাবে আর কি। তো এখন আমি নখ দিয়ে তুলতেছি, আমি ওই স্ক্রু দিয়েও তুলবো। দেখেন, এটা এই প্রসেসটা দেখলে আপনাদের আশা করি সেটা দাগ পড়ার সম্ভাবনা কম থাকবে, এই জন্য এই প্রসেসটা। ভিউয়ার্স, মোটামুটি কাজ শেষ, এখন আঠা দিয়ে বসিয়ে দিয়েছি। খুব ইজিলি কাজটা করবেন আশা করি, এত বেগ পাওয়ার কিছু নাই, এটা খুব ইজি একটা কাজ, কঠিন ভাবলে আবার কঠিন। তো এইটার জন্য মেকানিক্সকে আমার মনে হয় 500-1000 টাকা চার্জ দেওয়া ঠিক হবে না, নিজে নিজে করতে পারলে ভালো। দেখেন ভিউয়ার্স, ভিডিওর টিউটোরিয়ালটি যদি ভালো লাগে একটি লাইক এবং একটি শেয়ার আপনাদের কাছে এতটুকু আশা করতেই পারি আমরা, কারণ আমরা কিন্তু প্রায় প্রায় প্রোডাক্টগুলো কিন্তু আমরা ভেতর থেকে আনবক্সিং করে এবং ইনসাইড ভেতর লুকটা আমরা দেখানোর চেষ্টা করি। তো এই চ্যানেলটা মূলত এটার জন্যই মূলত আমাদের বেশি হয়েছে, আমরা প্রত্যেকটা প্রোডাক্টের ভেতরের জিনিসগুলো দেখানোর চেষ্টা করি, যাতে আপনারা কেনার আগে বা পরে কোনো একটা সমস্যায় বেঁধে গেলে যাতে আপনারা এটা দেখতে পারেন বাংলা ভাষায়। তো ভিউয়ার্স, আশা করি ভালো আছেন এবং ভালো থাকবেন।